হ্যালো, গুড মর্নিং সবাইকে। রাইডার বয় রিকির চ্যানেলে সবাইকে স্বাগত। এটা কোনো ব্লগ নয়, রাইডিং ব্লগ নয়। এটা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো এটা কী করছি। এটা অ্যাকচুয়ালি তাও বলে দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি আমি এইচটি এক্সডস্ট থেকে একটি আমার টিভিএস অ্যাপাচি 204V একটা আমি স্ক্র্যাচ গার্ড অর্ডার করেছিলাম 4 স্লাইডারের। তো আজ সেটা এসেছে, সেটাকে আজ আনবক্সিং করব। তো সেইটারই ভিডিও আজ এই ব্লগটা। আর সঙ্গে থেকেও দেখতে থাকো, রাইডার বাই রিকিকে ভালোবেসো। আর যেহেতু বাইক রিলেটেড জিনিস, তো সেহেতু ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদের সঙ্গে একটু বলি। তো ভালো লাগবে আশা করি। দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর রাইডার বাই রিকিকে ভালোবেসো। তো চলো চট করে আনবক্সিং করি। সো এখন এই বক্সটা এসে গেছে, খুব সুন্দর একটা বক্স। এটার মধ্যে পার্সেল করা আছে খুব ভালোভাবে, তোমরা তো সবাই জানো। তো চলো এটা খুলে দেখাচ্ছি এর মধ্যে কীভাবে এটা এসেছে। মনে হচ্ছে খুব ভালোভাবেই প্যাক করা আছে, তোমরা দেখতে থাকো। একটা হোয়াইট কালারের একটা বেশ সব টাইপের একটা থার্মোকল টাইপের একটা পেপার আছে ফার্স্টেই, অ্যান্ড দেন সব কিছু এভাবে এটা 2 স্লাইডার একসঙ্গে প্যাক করা আছে। দেন আবার এই 2 স্লাইডার একসঙ্গে প্যাক করা আছে। আর এটা মেন স্ক্র্যাচ গার্ড, এখানে ব্র্যান্ডিং করা আছে এইচটি এক্সজস্টের। দুটো এসেছে 4 স্লাইডারের বোথ সাইডে। এটাকে রাখি, তেমন কিছু নেই, কটা স্টিকার আছে দেখি নিচে, না আর তেমন কিছু নেই। চলো এটাকে সাইড করি। তো এই হচ্ছে সব জিনিস, দুটো স্ক্র্যাচ গার্ড লেফট সাইড অ্যান্ড রাইট সাইড। আর খুব ভালোভাবে এটা প্যাক করে এসেছে, কালার কোয়ালিটি খুব ভালো, দেখতে খুব ভালোও লাগছে। আর দেখো, আমি এটাকে গাড়িতে ফিট করে দেখাবো কেমন লাগছে। দুটো 4টে স্লাইডার এসেছে, যেখানে এই সামনেগুলোকে ফিট হবে। এই সামনে অ্যালাইন কি দেওয়া আছে সামনে। তো এইভাবে বোথ সাইডে লাগবে। দুটো 4টে ফ্রেম স্লাইডার আর স্ক্র্যাচ গার্ড। তো চলো তোমাদেরকে এগুলো দেখাচ্ছি ফিট করে। রাইডার বাই রিকিকে ভালোবেসো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সব কিছুই আমাদের ডেস্টিনেশন খুব শীঘ্রই তোমরা জানতে পারবে। আমরা একটা অক্টোবরে প্ল্যানিং করেছি যাওয়ার, তো সেটার জন্য সব কিছু গাড়ির সেট আপ সব কিছু রেডি হচ্ছে। সো চলো এটাকে গাড়িতে ফিট করি, দেন তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে এটা গাড়িতে। আমার স্ক্র্যাচ গার্ডটা এসেছে, সেটা আজ আমি ফিট করতে এসেছি। তো তোমরা চলো দেখাচ্ছি তোমাদের কীভাবে ফিটিংটা হচ্ছে। আছে কাজ করে আমাদের বড় গাড়ি, কাজ এখানে করেই স্যাটিসফাইড হই। তো তোমরা চলো দেখাচ্ছি তোমাদের কীভাবে এটা ফিট হয়। সো এখন অলরেডি ঘড়িতে টাইম হয়ে গেছে 7টা। ফিট করতে এসেছিলাম অনেকক্ষণ আগে, অনেক কিছু ওয়াশ আর অনেক কিছু মিসিং ছিল। তো যাই হোক, যেহেতু বললাম যে জাহাঙ্গীরদা খুব ভালোভাবে কাজ করে দেয়, তো ওয়াশার টোয়াশার সব কিছুই অ্যাডজাস্ট করেছে, সব কিছু ম্যানেজ করেছে। তো চলো তোমরা দেখতে থাকো, কেমন লেগেছে বলবে কমেন্টে, সবাই জানিও। আর রাইডার বাই রিকি জানো যে নতুন নতুন অনেক কিছু আপডেট দেয়। তো এটা কোনো রাইডিংয়ের ব্লগ নয়, এটা আমার গাড়ির একটা স্ক্র্যাচ গার্ডের ব্লগ। Hey, check this out though. I gave you 10 a week ago. You told me that you got me when your check came home. I've been waiting patiently cause you my homie bro, but times is getting hard so I'ma need to see that cheddar. So finally অনেক যুদ্ধের পর একটা সাইড কমপ্লিট হলো, এখন একটা সাইড বাকি আছে। চলো তো খুব মন দিয়ে কাজ করছে আর একটা সাইডে, সে সাইডটা হয়ে কমপ্লিট হয়ে এলো। আর এটার কালার আমি রেড কালার নিয়েছি, বিকজ ইঞ্জিনের কালারটা ব্ল্যাক আর গাড়িটাও ব্ল্যাক আছে, ব্লু। আর ব্লু ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশনও আছে আমার, যেহেতু ডিজাইন, সেহেতু আমি এই কালারটা রেডই নিয়েছি।
10. At this point, I'ma have to just cave your face in. Damn, you think I forgot about all them payments? তো নেক্সট মর্নিংয়ে দেখাচ্ছি যে ফুল ফিট হওয়ার পর গাড়িটা কেমন দেখতে লাগছে। আর আমার সঙ্গে আছে গৌরাঙ্গ, আমার ফ্রেন্ড, আমার কোম্পানি কলিগ, একসঙ্গে থাকি আমরা। আর কাজ করছে আমার ভাই। আর এখানে আছে জাহাঙ্গীর দা, এলিফ্যান্ট 7-এর টি শার্ট পরে আছে, আর যার গ্যারেজে আমি সব কিছু কাজ করাই টুকটাক, হাসছে। আর এটা হচ্ছে জাহাঙ্গীরদার গ্যারেজ, যেটা মিলন সংঘ স্টেডিয়ামের একদম সাইডে, সারদামণি স্কুল আছে তার সামনে। সবাই এক নামেই চেনে, জাহাঙ্গীর বাবু বলে কথা। আর এটা হচ্ছে জাহাঙ্গীরদার গ্যারাজ, নো স্মোকিং জোন উপরে লেখা আছে, কিন্তু সব থেকে স্মোক। তোমাদের বলেছিলাম না যে গাড়িটায় স্ক্র্যাচ গার্ডটা লাগানোর পর কেমন দেখতে লাগছে, দেখো। আর রেড কালারের স্ক্র্যাচ গার্ড, এখানে এর ব্র্যান্ডিং করা আছে হাইটেক। তো রেড কালারটা খারাপ লাগছে না, এবার তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। এর একটা ব্ল্যাক কালারও আছে, কিন্তু বাট রেড কালারটা ভাবলাম যে গাড়ির সঙ্গে ম্যাচ করবে গ্রাফিক্সের সঙ্গে। তো এই গ্রাফিক্সের যে রেড কালার আছে সেই রেড কালারেরই আমি স্ক্র্যাচ গার্ডটা অর্ডার করেছিলাম। তো এটা তার রাইট সাইড, আর এটা লেফট সাইড। আর এটা ফ্রন্ট থেকে ঠিক এরকম লাগছে দেখতে। তো চলো গাড়িটা বেরিয়ে ভালোবেসো, সঙ্গে থাকো। আর নতুন নতুন ব্লগ আসবে অনেক, আর নতুন অনেক ভিডিও হবে। তো সবাইকে ভালোবাসো, বড়দের প্রণাম এবং বন্ধুদের ইয়ো মেরে ইয়ার বল্লে বল্লে। Hey, check this out though. I gave you 10 a week ago.